আজকে দেখবেন খুব সুন্দর সুন্দর লাভবান আর একটা জুটি, দুইটা লাভবান খুব সুন্দর। এখন একটু পরে আপনারা দেখবেন একটা লাভবার্ড, বিশেষ করে বাড়িতে সাজিয়ে রাখার জন্য একটা লাভবার্ড আর একটা জুটি দেখা যাচ্ছে। একটা মেলায় এসে দেখলাম ওখানে বিভিন্ন রকমের পাখি প্রদর্শন করা হচ্ছে, সেই সুবাদে আপনাদেরকেও দেখালাম। আর একটা খাঁচায় রয়েছে অনেকগুলো লাভবার্ড। আসলে এগুলো দেখতে অনেক সুন্দর, খুব মনোরম পরিবেশ। সবাইকে ধন্যবাদ।